बहुत बड़ा स्पेस दिया है इसमें, काफी बड़ा बूट स्पेस दिया है। और इसमें অটো চার্জ আছে না? অটো চার্জ, অটো কাট, আপনি দিয়ে রাত্রিবেলা ঘুমিয়ে পড়ুন, কোনো ব্যাপার না, অটো কাট আছে। আর এটা আপনার হচ্ছে 5 বছরের ব্যাটারি ওয়ারেন্টি আছে। আর মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারেন্টি কত কম না, ওটা 3+4 2 এরকম কিছু থাকে, মানে 3 বছর নতুন দেবে, তারপরে রিপেয়ার হবে, এটা ঠিক আমি এক্সাক্ট জানি না, বাট 5 বছর পর্যন্ত এটার ওয়ারেন্টি আছে ব্যাটারি। আর মোটর কন্ট্রোলার চার্জার কনভার্টার 3 বছরের ওয়ারেন্টি, 2 বছর এক্সটেন্ড করতে পারবে। 3+4 সব আইপিসি যা আছে, যেটা আছে 18 মাস অবধি করতে পারে আপনি। এটা 67 আইসি 18 মাস অবধি আপনি করতে পারেন। এর আগে আপনি